ওয়াও, দ্যাটস বিউটিফুল, দেখুন আরো একটা পুঁটি মাছ ধরে ফেলাইলো। হ্যালো গাইস, দিস ইজ হামজা ওয়ানেগো। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার video. And today Arman bhai is catching fish and I am standing just behind him and taking a video. And in this video I will show you how to catch fish with borshi. I don't know the exact meaning of borshi, and so I have called it borshi. And আজকে দেখি কিভাবে আরমান ভাই আসলে বড়শি দিয়ে মাছ ধরে, আরমান ভাই কতগুলো মাছ ধরছে এবং আমি তারে দেখা অ্যাকচুয়ালি তার সাথে এসে বললাম। এর সাথে মীর মোহাম্মদ তানবীরও আছে, মাছ ধরতেছে। দেখুন আমাদের মাছ ধরার অ্যামেজিং মোমেন্ট আপনাদের সাথে শেয়ার। ওয়াও, দ্যাটস বিউটিফুল, দেখুন আরমান ভাই একটা পুঁটি মাছ ধরে ফেলাইলো। দেখুন মাছটা রাখতেছে, রাখো মাছটা পাতে রাখো, তাড়াতাড়ি করো ভাই। কোন কোন ধরনের আদারগুলো দিতেছেন? আদার গুঁড়া মনে করলেন মধু দিয়া, তিত্তা দিয়া, ঠিক আছে, মিশায় সব কিছু। ডিম মিম দেননি ভাই? ডিম আছে। আর কি আছে? এনার্জি বিস্কিট আছে। কোন কি সব মিলিয়ে দেন? জি সব মিলিয়ে দেখুন কিভাবে খাবার তৈরি করতে হয়। এন্ড আদার তুমি হয়তো বা ওইভাবে খাবারটা আসলে তৈরি করো নাই, ওই ইনগ্রেডিয়েন্টের কম্বিনেশনে তুমি খাবার তৈরি করো না, এন্ড ফর দিস রিজন তুমি মাছ ধরতে পারতেছো না, তোমার খাবার খাইতেছো না। দেখুন খুব টানটা বসে টানতে হয়। ও মাই গুডনেস, দ্যাটস বিউটিফুল। আমার ভাই আরেকটা কি সুন্দর মাছ ধরে ফেলো। দেখুন মাছটা অনেক বড় পুঁটি মাছ, ইলিশের মতো রূপালি পুঁটি। মাছগুলো রাখো, তাতে রাখো। ও আমার দেখুন, ও মাই গুডনেস।